ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর বছরের শেষ দিন আমরাও সিমলাকে টাটা করে এখন যাব মানালির দিকে। এখন সকাল 7টা বাজে, অনেক সকাল থেকে উঠে আমরা রেডি হচ্ছি। ব্যাগ ট্যাগ তো সব অগোছালো ছিল, ওগুলো সব গুছিয়ে নিলাম। এই যে আমাদের দুজনের দুটো ট্রলি সব গোছানো শেষ, ব্যাকপ্যাক করে নিয়েছি। এখন আমরা বেরোবো, ড্রাইভারও চলে এসছে। শেষবারের মতো টাটা সিমলা গ্র্যান্ড হোটেলকে টাটা করে আমরা দুজন এখন যাব মানালির দিকে। এখন বাজে 7টা আর আমরা মানালির জন্য রেডি। আমি আজকে যেহেতু অনেক জার্নি, সেই জন্য পুরো কমফোর্টেবল এই প্যান্টটা আর এই ট্রেন্সের সোয়েটারটা, তার সাথে এই টুপিটা দিয়ে পরেছি। হ্যাঁ, তাড়াতাড়ি না বেরোলে রাস্তায় জ্যাম থাকবে, সেজন্য এখন আর দেরি করবো না, এক্ষুনি বেরোবো। বাই বাই গ্র্যান্ড হোটেল, খুব সুন্দর ছিল থাকাটা, দারুণ, আবার আসবো। চলো এখন তো নিচের দিকে নামবো, দাঁড়াও আমি ট্রলি ধরি, পরে তোমাদের সাথে কথা বলছি। তো রোদই ওঠেনি, মানে পুরো ঠান্ডায় যেরকম আমাদের ওখানে ক্লামজি ওয়েদার হয়ে থাকে সেরকম ওয়েদার, ভালো মতন রোদ নেই। টাটা সিমলা, বাই বাই। চলো এই সাইড দাও। এখন লেটস গো টু কুলু, দেন মানালি। সবে মানে সূর্য ওঠার সময় যেমন হয় ঠিক ওয়েদারটা ওরকম হচ্ছে এখন, কিন্তু প্রায় 7:15 মতন বাজে, কিন্তু তাও এত সুন্দর। আমরা তাড়াতাড়ি বেরোলাম কারণ হচ্ছে এরপরে তোমার ওই সিমলা মানালি হাইওয়ে প্রচুর জ্যাম হবে, ট্রাফিক থাকবে, তার মধ্যে 31 সানডে, সেই জন্য আমরা একদম সকাল সকাল যাতে ট্রাফিকে না পড়তে হয় সেই জন্য বেরিয়ে গেছি। আর ওয়েদারও আজকে ভীষণ ভীষণ ভালো, মানে খুব যে কনকনে ঠান্ডা সেরকমটা নেই। আমি ওই জন্য হাত মোজা পরিনি, এত সুন্দর লাগছে না বাইরেটা, মানে তো এখন যাচ্ছি। প্রথমে আমরা কুলুতে একটুক্ষণ থাকবো, তারপর মানালি যাবো, অনেকক্ষণ টাইম লাগবে, অনেকক্ষণের জার্নির জন্য এখন একদম রেডি। চলো बैरियर के लिए अच्छा नहीं होगा। इसी तरह जाके लो डैम आएगा और ये नया रोड बना है, पीछे रोड टूट गया था। हाँ, तो ये नया रोड बना है, तो ये फिर के हम आगे মোটামুটি কুলুতে পৌঁছে গেছি, আর 1-2 মিনিটের মধ্যেই কুলু ঢুকবো, চলে এসেছি। সো আমরা এখন এখানে রিভার রাফটিং পয়েন্টে কুলুতে, তো এটা হচ্ছে রিভার রাফটিং পয়েন্ট। এখানে পরপর অনেক এরকম রিভার রাফটিং পয়েন্ট আছে। राफ्टिंग में रहता है जैसे आप ट्रैवल करके आए अभी, ठीक है, किसी को पंपिंग होता है, किसी को चक्कर आने लगते, थकान होता है, मन नहीं करता कुछ करने का। रिवर राफ्टिंग एक ऐसी एक्टिविटी है, फ्रेशनेस रहता है इसमें, एंजॉयमेंट रहता है,
और जितने भी मैक्सिमम लोग हैं 9 या 12 के लिए जाते हैं, क्योंकि ऐसा होता है इसमें इंजॉयमेंट आता है, ठीक है ना। एक ग्रीन वैली के बीच में आप लोग का रहेगा रिवर राफ्टिंग, नेचर के साथ है। जैसे स्टार्टिंग पॉइंट पहुंचोगे, जैसे मैं बात कर रहा हूँ वैसे पायलट बात करेंगे, ठीक है। यू सिटिंग आउटसाइड, यू सिटिंग ऑन मिडल, आपको भीगना है या ना भीगना है। এই যে আমরা এখান থেকে করছি, এটা হচ্ছে অ্যাপ্রুভড বাই হিমাচল প্রদেশ গভর্নমেন্ট ট্যুরিজমের আন্ডারে। शूज वगैरह यहीं দাদা जूते सॉक्स वॉच गाड़ी में उतार दो, गाड़ी में। আচ্ছা না বলো তো নাম্বারটা বলতে। एजेंसी का नाम और वो नंबर बता दीजिए। आपका एजेंसी का नाम? हमारा कंपनी का नाम है कैलाश एडवेंचर और हमारा काउंटर नंबर है 30 नंबर, ओके है ना जी। राफ्टिंग पैराग्लाइडिंग के लिए बुकिंग होता है इधर। সো আমরা একদম রেডি, দুজনে চেঞ্জ করে নিয়েছি। আমি তো এই নাইট স্যুটটাই পরে নিয়েছি কারণ ভিজে যাব, আমার একটু ভেজারও ইচ্ছা আছে, অতটা ঠান্ডা নেই। আর একদম পুরো রেডি এখন রিভার রাফটিংয়ের জন্য। এখন মোবাইল তো নিয়ে যাওয়া যাবে না, তাই না? একটা নেওয়া যাবে শুধু ফটো তোলার জন্য, ওদের গোপ্রো থাকবে। ঠিক আছে, চলো লেটস গো। হ্যালো, আমরা এখন যাচ্ছি রিভার রাফটিং পয়েন্টে, ওদের গাড়িতে, এই গাড়িতে যাব, তারপর রিভার রাফটিং করে আবার এই গাড়িতেই পয়েন্ট অবধি আসবো, তারপর আবার আমাদের গাড়িতে যাব। আমরা 9 কিলোমিটার রিভার রাফটিং, হ্যাঁ আমরা 9 কিলোমিটার ওই রেঞ্জটা সিলেক্ট করেছি আর কি। হ্যাঁ 6 কিলোমিটার থাকে, 9 কিলোমিটার থাকে আর 12 12 কিলোমিটার কিলোমিটার। থাকে। তো আমরা মিডিয়াম যেটা 9 কিলোমিটার সেটাকে সিলেক্ট করেছি। চলো চলো আমরা লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছি। এই যে আমাদের বোট, আর এই যে আমাদের পাইলট পাইলট দাদা, তার উপরে নির্ভর করছে আমাদের ভাগ্য। চলো। কনকনে 2 ডিগ্রি সেন্টিগ্রেডে এইরকম 0 ডিগ্রির জল দিয়ে, তার মানে বুঝতেই পারছো মাথা সব বন্ধ। এবার হচ্ছে মানালি আমরা যাব। মানালির পথেই আছে এখানে মহাদেবী তীর্থ, বৈষ্ণো দেবী কা টেম্পল। তো এইখানে এখন আমরা যাব। আর হচ্ছে পুরো এই পাশটা জুড়েই তো নদীটা আছে, পিয়াস নদীটা, যেখানে আমরা রিভার রাফটিং করলাম। তো এইখানে ঠাকুর প্রণাম করে তারপর দেখি একটু ম্যাগি ট্যাগি খাওয়া যায় নাকি। অত ঠান্ডা নেই, মোটামুটি ঠান্ডা। চলো এখন যাই মন্দিরের ভেতরে। ভিতরে অনেক ঠাকুরের মন্দির আছে, কিন্তু ভিতরে পুরোপুরিভাবে ফটোগ্রাফি ছবি দিকে, সেই জন্য আমি মোবাইলে ভিডিও করতে পারিনি।
ব্যস্ত দিতে হয়। হ্যাঁ, আমি এখন এখানে ম্যাগি খাবো। আমি খুব বিধ্বস্ত আজকে, 4-5 বার বমি করেছি রাস্তায়। আর এইখানে আমার ম্যাগি। আমরা চলে এসেছি মানালিতে, আমাদের হোটেলের সামনেও। হোটেলটা খালি দেখাচ্ছি, দেখো। দিস ইজ দ্য হোটেল। এটা হচ্ছে হোটেল হলিডে হাইটস, সব থেকে উপরে, মানে এত উপরে, দারুণ দারুণ। এবার চলো ভেতরে যাওয়া যাক। এত সুন্দর, মানে বলার মতো না। এটা হচ্ছে রিসেপশন এরিয়া। কোন ফ্লোরে আমাদের? ওখানে লেখাই আছে। আমাদের এখানে হচ্ছে স্পা অ্যান্ড কনফারেন্স হল। আমাদের হচ্ছে 3rd ফ্লোরে। আমাদের এখানে ব্রেকফাস্ট আর ডিনার হচ্ছে ইনক্লুডেড। চলো, এখানে রুম নাম্বার 126. This is our room. এটা হচ্ছে রুম। এখানে হচ্ছে ওয়ার্ড্রপ, এটা ওয়ার্ড্রপ। নিচে এখানে হচ্ছে ড্রয়ার। আচ্ছা, পরে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বাথরুম এরিয়া। এই পাশটা স্নান করার, আর এই পাশে আমাদেরকে দেখাও। এই যে আমরা এখানে সব যা যা সব হোটেলে প্রোভাইড করে, এখানেও সেম শাওয়ার জেল, শাওয়ার ক্যাপ, ব্রাশ, টুথপেস্ট সব দেওয়া। এখানে টাওয়েল রাখা আছে, আর এই পাশটা আছে স্নানের জন্য। এবার এখানে হচ্ছে মিনি ফ্রিজ, এখানে কফি কাউন্টার, এখানে আমাদের দুটো স্লিপার দেওয়া। এই দিকটাতে হচ্ছে মিরর, মিররের পাশে এখানে লাইটস। এই পাশে একটা ছোট্ট বসার জায়গা মতন, কাউচ সরি। এখানে এটা হচ্ছে আমাদের বেড, এই পাশে টিভি, আর এখানে বসে আমরা এখন ওয়েলকাম ড্রিঙ্ক ও কফি আর আমি চা খাবো এখানে। আর বেস্ট পার্ট পুরো মানালি, আর ওই দিকে পাহাড়ে সব বরফ, উপরে ওই দিকটাই বরফ, যেগুলো তোমরা সকালে দেখতে পাবে। ওই জায়গাগুলো সব বরফ, যেগুলো তোমরা সকালে দেখতে পারবে, ঠিক আছে? এগুলো পুরোটা বরফ। বাইরে
কফি এতগুলো ছিল, আমি 2টো কাপে ঢেলেছি, আর এখানে আমাকে চাও দিয়েছে, আমি যেহেতু চা খাবো। আমি রেডি। আজকে আমার আউটফিট এটা পুরো 31st নাইটের জন্য এটা নিয়ে এসেছিলাম। এটা আমার বার্থডের একটা ড্রেস ফ্রম আরবানিক। আর এই কোটটা তো চিনতে পারছো আশা করি, আমার রাসমেলার কোট আর বুটস। আর এই যে আরেকজন, আমরা এখন এখানে নিচে এসেছি। আমরা ভাবছি যে এখান থেকে ডিনার করে, এই যে আরেকজন রেডি হয়ে এখানে বসা, ডিনার করে তারপর বেরোবো। বেরিয়ে আমরা ভাবছি যে মল রোডে যাব। চলো আমরা এখানে ডিনার করতে এসেছি। এখানে অনেক কিছু আছে অপশান, ওইদিকে স্যুপ থেকে শুরু করে এদিকে মেইন কোর্স আছে, স্যালাড আছে। আমি সব নিয়ে কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক কিছু ছিল, আমি তার মধ্যে থেকে নান নিয়েছি, ভেজ পোলাও নিয়েছি, আর হচ্ছে চিকেন রোগান জোশ, এগ কারি আর রায়তা স্যালাড। আরেকজন শুধু চিকেন হট অ্যান্ড সাওয়ার স্যুপ দিয়ে স্টার্ট করেছে, তারপরে আরও কী কী নিচ্ছে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর অর্ক নিয়ে এসছে এখানে চিকেন রোগান জোশ, ভেজ পোলাও, স্টিম রাইস আর রায়তা, পাঁপড় আর স্যালাড। ও অল্পের উপর দিয়ে আমি প্রচুর, এটা শেষ করতে হবে। তো ডেজার্ট তো বানতা হয়, ওই জন্য একটা স্মল পিস নিয়ে এসেছি কেকের। তুমি দেখো চলো ক্রিসমাস ট্রিটা। আমরা এখন এসেছি এখানে মল রোডে। আমাদের হোটেল থেকে কিন্তু মল রোড বেশ অনেকটা দূর। তো দেখো এই জায়গাটা কতটা হাঁটেনি, আর কি রাশ, একদম ভর্তি লোক। প্রচণ্ড ঠান্ডা, জমে যাচ্ছি। এখন যাব আমরা হোটেলে, তো এখান থেকে অটো করে যাব। পুরো মানালিতে দেখো চারিদিকে বোম ফাটছে। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমাদের তরফ থেকে। তোমাদের সবাইকে হ্যাপি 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 2024। খুব ভালো কাটুক তোমাদের নিউ ইয়ার, এটাই প্রে করি। এটা একটা রিল করো, আমি এটা এসে দিচ্ছি। আরে রিলটা করো লম্বা করে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি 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 নিউ ইয়ার, হ্যাপি 2024। তোমাদের সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, আর হচ্ছে সবাইকে খুব ভালো রাখো, তোমরাও সবাই খুব ভালো থাকো, এটাই নতুন বছর প্রে করছি। আর আমার তো নতুন বছর কেমন কাটছে দেখতেই পারছো, আমি দারুণ মজা করছি। আমরা মল রোড ঘুরে টুরে এখন হোটেলে চলে এসেছি, কারণ হচ্ছে আমাদের হোটেল থেকে মল রোডটা বেশ অনেকটাই দূরে, রাত হয়ে গেলে তারপরে আসবো কী করে, সেই জন্য ওইখানে তো আর এত মানুষের রাশ যে ভালো মতন ওখানে ঘোরাও যাচ্ছিল না, এত ভিড় ছিল। যাই হোক
তো আজকের এই ব্লগটাকে করবো আমি এখানেই এন্ড। কালকে নতুন বছর, নতুন একটা ব্লগ শুরু করব। কালকে মানালি এক্সপ্লোর করব আর তোমাদের সাথেও শেয়ার করব। সেই জন্য কালকের ব্লগটার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। টাটা, গুড নাইট।